নমস্কার। আপনারা শুনছেন আদিকাণ্ড, রামায়ণের আদিকাণ্ড। আজকের পাঠের মধ্যে প্রথমেই আছে নারদ কর্তৃক বাল্মীকিকে রামায়ণের আভাস প্রকাশ। একদিন সে বাল্মীকি সরোবর কূলে রাম নাম জপেন বসিয়া বৃক্ষ মূলে। ক্রঞ্চ ক্রঞ্চি বসিয়া আছিল বৃক্ষ ডালে, এক ব্যাধ দুই পক্ষী বিন্ধিলে কোনলে। বিন্ধিলেক ব্যাধ পক্ষী শৃঙ্গারের কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রামেশ্বরী বলে মুনি কানে দিয়া হাত, জীবহত্যা কইলি পাপী আমারও সাক্ষাৎ। শৃঙ্গারে মারিলি পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ট নারকি তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝিলাম তোমারও নরকে হবে স্থিতি। এতেক বলিয়া মুনি শাপ দিলে তাকে, এই শোকে এক শ্লোক নিঃসরিল মুখে। শোক হতে শ্লোকের হইল উপাদান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। চারিপদ ছন্দমুনি লিখিলেন পাতে, আপনি লিখিয়া মূল না পারে বুঝিতে। ভরদ্বাজ সন্নিধানে করিল গমন, গুরু শিষ্য বসিয়া আছেন দুইজন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। যেখানে বাল্মীকি মুনি ভবনে বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবোধ হইয়া আসন তারে দিল। সেই শ্লোক শুনাইল মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তারে। এই শ্লোক ছন্দে তুমি রচ রামায়ণ, উপদেশ দানি জানি তুমি সে ভাজন। সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণে বধিতে জন্মিবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ ও ভরত শত্রুঘ্ন, তিন গর্ভে জন্মিবেন এই চারিজন। সীতাদেবী জন্মিবেন জনকের ঘরে, ধনুর্ভঙ্গ পণে তারে বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাবেন তার জানকী লক্ষণ। সীতারে হরিয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবে রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। দশমুখ 20 হাত মারিয়া রাবণ, অযোধ্যায় রাজা হবে প্রভু নারায়ণ। কহিবেন অগস্ত্য রাবণ দিগ্বিজয়, পুনরূপে সীতাকে বর্জিবে মহাশয়। পঞ্চমাস গর্ভবতী সীতারে গোপনে, লক্ষণ রাখিবে তারে তব তপবনে। কুশলভ নামে হবে সীতারও নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। 11 সহস্র বর্ষ পালিবেন খ্যাতি, পুত্রে রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হতে কহিলাম স্বর্গ আরোহণ, সকলে শুনিলে তুমি রচ রামায়ণ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস, আদিকাণ্ড গাহিলেন পণ্ডিত কৃত্তিবাস। এখন শুনবেন চন্দ্রবংশের উপাখ্যান। সাগর মন্থনে চন্দ্র হইলে উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুন্তজ নামে হল তাহার নন্দন, তার পুত্র শতাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নামযুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তারা মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার উপঙ্গর। এই সৃষ্টি সৃজন করিয়াছে মুনিবরে, কহিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর,
চন্দ্রবংশ রচনা করিল কবিবর। এখন শুনবেন সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম। আদিপুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে সে নারদ আনি, তাহার বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায় বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল জামদগ্ন বরে, এক অংশে বিষ্ণু জন্মিলেন তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলে কবীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরিচ। মরিচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তার, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতিশে সুঠাম, হইল তাহার পুত্র যুবনাশ্য নাম। যুবনাশ্য হল রাজা অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনেমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্য গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভায় না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল পিতারে। বিশেষ জানিয়া সে কন্দক মহিপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিবে যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দ্বিজে মাগিল সম্মতি। আশীর্বাদ কর মম হউক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি বলে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন, কেমনে বলিব তব হইবে নন্দন। এক যুক্তি কর রাজা যদি লয় মন, যজ্ঞ কর তবে তব হইবে নন্দন। যজ্ঞ জল করাইবে রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনো বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুংসবন জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যেরও কিরণ, জল আনে বলি ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। একথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জলপানে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহাতে লাগিল, যুবনাশ মহারাজ গর্ভ যে ধরিল। 10 মাস গর্ভপূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি ত্যাজিল প্রাণ পেয়ে নানা ব্যথা, ব্রহ্মা আসি পুত্র নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুগান, আদিকাণ্ডে গান মান্ধাতার উপাখ্যান।